Safe Drive City. Safe Drive, save you. Safe Drive City. Safe Drive, save you. আমি জানি বাইক চালাইয়েছি রাস্তায়, তারা জানি বাইক নিয়ে যতক্ষণ বন্ধ হয়ে যায় সেটা বিশাল এক বিভ্রান্তি। কোথায় কি করব, কাকে ফোন করব, প্রেস্টিজের ইস্যু হয়ে যায়, ধাক্কা দেওয়াও যায় না অনেক সময়। তো সেই লক্ষ্যে যেন আপনি সেই বিষয়টি নিজেই সমাধান করতে পারেন, সেই বিষয় নিয়ে আমরা এখানে আজকে আলোচনা করেছি এবং ভিডিওতে সরাসরি দেখিয়েছি কোন জায়গাগুলো আপনাকে দেখতে হবে। তো একটু সংক্ষেপে আলোচনা আগে করে নিই, ভিডিওতে পরে যাই। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখলে হয়তো কিছু মিস করতে পারেন। আপনাকে স্বাগতম, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, যদি সাবস্ক্রাইব করেন, থ্যাংক ইউ সো মাচ। এবং আমরা ড্রাইভিং রিলেটেড সকল ধরনের টিপস ট্রিক্স এই চ্যানেলে প্রোভাইড করে থাকি, যেগুলো আমাদের সবার জন্য অনেক কার্যকর এবং বাস্তবসম্মত, এবং আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতাগুলো আপনার সাথে শেয়ার করে থাকি। তো হোপফুলি বিষয়টি অনেক ইফেক্টিভ হবে। সাবস্ক্রাইব করে, যদি আপনার ভালো লাগে, সাবস্ক্রাইব করতে পারেন। তো একটি বাইক কেন বন্ধ হয় রাস্তায়? একটি বাইক তেল এবং যদি কারেন্ট একটি বাইকে ঠিকমতো প্রদান করে, তাহলে সেই বাইক কখনোই রাস্তায় বন্ধ হবে না। এখন এক হচ্ছে তেলের কারণে অনেক সময় বন্ধ হয়ে যায়, দ্বিতীয় হচ্ছে প্লাগের কারণে বন্ধ হয়ে যায়। সুতরাং এই দুটি জিনিস আপনি আইডেন্টিফাই করবেন কিভাবে, আমরা সেই জিনিসটি ভিডিওতে দেখিয়েছি। অনেক সময় দেখেছেন যে বাইকগুলো একদম কাত করে ফেলা হয়। এর কারণটা কি? কারণটা হচ্ছে যে এক পাশের আমরা তেলটা আর এক পাশে নেওয়ার জন্য। তো রিজার্ভের কিছু বিষয় আছে, সেই রিজার্ভ বিষয়গুলো নিশ্চয়ই আপনারা জানেন। যে আপনার তেলের জন্য কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে ম্যাক্সিমাম টাইমেই স্টার্ট উঠে উঠে ছেড়ে দিবে একটা, এ হচ্ছে বিষয়। আর যদি কারেন্টের কারণে প্রবলেম হয়ে থাকে, তাহলে আপনার গাড়ি একটু আগে থেকেই মানে রান করতে চাইবে না, একটু কেমন করে বন্ধ হয়ে যাচ্ছে, অ্যাক্সিলেটর ধরলে বন্ধ হয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, এরকম মনে হবে। তো এইটা হচ্ছে মানে আগের লক্ষণ। আর যখন হবে না, তখন আপনি তেলে হয়েছে না কারেন্টের জন্য হয়েছে সেটা কীভাবে বোঝেন? সেক্ষেত্রে আপনাকে যে তেলের যে লাইনটা আছে, সেই লাইনটা আপনি এখান থেকে টান দিয়ে খুলে ফেললে আপনি দেখতেই পাবেন যে আমার ট্যাঙ্কি থেকে তেল পড়ছে না। ওকে, তাহলে একটা আইডেন্টিফিকেশন আপনার হয়ে গেল। নেক্সট হচ্ছে যে প্রত্যেকটা গাড়িতে আমরা প্লাগ টেন্স থাকে, তো প্লাগের যে কাভারটা থাকে, সেই কাভারটা আপনি উঠিয়ে আপনি বডির সাথে কোথাও এরকম ধরবেন, এবং কিক বা সেলফ মানে যখন দেখবেন এখান থেকে স্পার্ক করছে, তার মানে আমরা কারেন্ট দিচ্ছে। কারেন্ট এবং তেল যদি সমন্বয় ঠিক থাকে, তাহলে আপনার গাড়ি বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। কোনো থাকে, তাহলে দীর্ঘদিন দেখা যায় যে কালো ধোঁয়া বের হওয়ার কারণে আপনার প্লাগটি কদিন পরই দেখবেন কালো হয়ে যাচ্ছে, এবং প্লাগের কারণেই ম্যাক্সিমাম 95% প্রবলেমের প্লাগের কারণে হয়। তো সেটি কীভাবে পরিষ্কার করতে হবে সেটি আমরা দেখিয়েছি। তো হোপফুলি ভিডিওটি ইফেক্টিভ হবে। যদি আপনার কোনো কোয়েশ্চেন থেকে থাকে অ্যাবাউট এই বিষয়টিতে, আমরা চেষ্টা করবো সেই বিষয়ে আপনাকে বলার জন্য। ওকে গ্যাস, প্রথম যে বিষয়টি বলেছিলাম সেটি হচ্ছে যে তেলের বিষয়টি। আমরা এই দেখতে পাচ্ছি যে তেলের ট্যাঙ্কির সাথে যে পাইপটি আছে, এই পাইপটি আমরা এখান থেকে খুলে ফেলি, তাহলে আমরা কি দেখতে পাবো যে আমার ট্যাঙ্কি থেকে তেল পড়ছে কি না। তেল যদি পড়ে থাকে, তার মানে তাহলে আমার তেল আছে। তারপর হচ্ছে প্লাগের বিষয়টি। এটি একটি পালসার মোটরসাইকেল। প্লাগের বিষয়টি এখানে আমরা এই প্লাগের এটি উঠিয়ে আমরা যে টুল বক্সটি থাকে আমাদের বিল্ডিং এই মোটরসাইকেলের সাথে, আমরা সেটি দ্বারা এই প্লাগটি খুলে দেখব যে আমাদের প্লাগটিতে কালো হয়ে গিয়েছে কিনা। যদি ইঞ্জিন পুরনো হয়ে থাকে, সাধারণত কালো হয়ে যায়। এবং কারেন্ট দিচ্ছে কিনা, প্রাথমিক যে প্রবলেমটি উদ্ঘাটনের জন্য কারেন্ট দিচ্ছে কিনা, সেক্ষেত্রে আপনার ক্যাপের মাথাটি বডির সাথে ধরে কি দিলে যদি দেখেন যে স্পার্ক করছে সেখান থেকে, তাহলে বুঝবেন যে হ্যাঁ, আপনার কারেন্ট দিচ্ছে ভিতরে থেকে, তার মানে আপনার ঠিক আছে। এটি অন্য একটি মোটরসাইকেল দ্বারা দেখিয়েছি। আর রিজার্ভের বিষয়টি নিশ্চয়ই জানেন আপনারা, উপরে দিলে ফুল মানে সরাসরি রিজার্ভ থাকবে না, সরাসরি যাবে। আর নিচে দিলে হচ্ছে রিজার্ভ থাকবে, আর মাঝখানে দিলে বন্ধ হবে। আমরা এটি জানি, মাঝখানে থাকলে বন্ধ হয়ে যাবে। ওকে, আর এটি একটি ডিফারেন্ট মোটরসাইকেল। আমরা এখানে 3টি মোটরসাইকেল দেখেছি। আর এটিতে একটা ফিল্টার দেখা যাচ্ছে, এটাকে বলে অয়েল ফিল্টার। এই অয়েল ফিল্টার ম্যাক্সিমামটা থাকা ভালো, তাহলে দেখা যায় যে তেলটি একদম ছেঁকে মানে পরিষ্কার মতো হয়ে আসে। আর এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, হচ্ছে চোখ বলে। চোখ অনেকগুলো মোটরসাইকেলের চোখ হাতে থাকে, আর এটার চোখ হচ্ছে নিচে। এই আর এর নিচের এটার কার্বোরেটর বলে, এটা দ্বারা তেলটা ইঞ্জিনের মধ্যে যায়, এবং এইটি দ্বারাই আপনার রেসকে অ্যাডজাস্ট করা হয় সাধারণত। এই হচ্ছে বিষয়। তো পরবর্তীতে ভিডিওতে আমরা বাকি বিষয়গুলো দেখিয়ে দেব। তো আজকে যা বলছিলাম যে বন্ধ হওয়ার জন্য এই তেল এবং কারেন্ট, এই দুটি হচ্ছে একটি মোটরসাইকেলের জন্য প্রধান কারণ।
এই পাশ থেকে দেখা যাচ্ছে যে কার্বোটার এখানে যে প্রত্যেকটা মোটরসাইকেলে থাকে উপরে যে পিনটি দেখা যাচ্ছে স্ক্রুর মতো, এইটাই হচ্ছে ওই রেসটা অ্যাডজাস্ট করা হয়। ডানে বামে যদি আপনি নেন, অনেক সময় দেখবেন যে আপনার অ্যাক্সেলেরেটর ছেড়ে দিলে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে ওই যে স্ক্রু আছে, স্ক্রুটি আপনি ওখান থেকে ডানে বামে ঘুরিয়ে দেখলে দেখবেন যে রেস বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, এই আর কি। এখান থেকে তেল খাওয়াও গাড়ির কমানো যায়। বাম পাশে আর একটি স্ক্রু আছে। আর নিচের যে এটি দেখা যাচ্ছে, অনেক সময় তেলের মধ্যে যদি পানি থাকে বা মোটরসাইকেল ধুতে গেলে পানি যদি ঢুকে যায়, তখন এই স্ক্রুটি নিচের স্ক্রুটি একদম ঢিল দিলে দেখা যায় এখান থেকে তেল বের হয়ে যাবে, পানি বের হয়ে যাবে। আর এটিও অন্য একটি মোটরসাইকেলের, তো এটার প্লাগটা এখানে থাকে। আর পালসার মোটরসাইকেল দুটি প্লাগ থাকে সাধারণত। এটি হচ্ছে পালসার মোটরসাইকেল, এই পাশে একটি থাকে, ওই পাশে একটি থাকে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, এবং কোনো প্রশ্ন কমেন্টস বলার কিছু থাকলে আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করব এবং আরও ভালো ভালো কিছু চমৎকার টিপস নিয়ে আসছি আপনাদের জন্য। অবশ্যই সেফলি গাড়ি চালাবেন এবং আমাদের ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন, কি কথাগুলো বলেছি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। ওকে ফ্রেন্ডস, ভিডিওটি আমরা দেখে আসলাম, কতটুকু কার্যকর হয়েছে জানি না, চেষ্টা করেছি। তবে আপনি, আবারও বলি, এই প্লাগ রেঞ্জটি সবসময় রাখবেন, একটা প্লাগ রাখার চেষ্টা করবেন, এবং গাড়িতে তেল সবসময় ভালো তেল ভরবেন। এই হচ্ছে বিষয়, তাহলে আপনার গাড়িতে বন্ধ না হওয়ার কোনো সুযোগ নেই। এই হচ্ছে বিষয়। স্ক্রুড্রাইভার এবং প্লাগ এই দুটি জিনিস রাখবেন, এবং প্লাগটি যদি দীর্ঘদিন হয়ে যায় অবশ্যই চেঞ্জ করে ফেলবেন। এবং সবসময় রাখবেন, যখন আপনার ইঞ্জিনটি পুরনো হয়ে যাবে তখন কিন্তু আপনার এই প্রবলেমগুলো বেশি হতে থাকবে। তো সুতরাং রিং পিস্টন যখন প্রবলেম হবে তখন দেখবেন যে আপনার কিন্তু আস্তে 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 কালো ধোয়া বের হলেই আপনার প্লাগে প্রবলেম হবে। এবং অ্যাক্সিলেটার প্রেস করার উপরে অনেক কিছু নির্ভর করে, ক্লাসের অ্যাডজাস্টটা। তো আমরা সেই কীভাবে চালাতে হবে সেই ভিডিও আমরা একটু পরে দিচ্ছি। তো এই হচ্ছে বিষয়। তাহলে আমরা কখনো যদি রাস্তায় বন্ধ হয়ে যায়, তাহলে এই পদ্ধতিগুলো অবলম্বন করে আমি খুব সহজে স্টার্ট করতে পারবো। যদি এই দুটির একটি ফেল করে, আপনার কাছে ইউজ করা না থাকে, তখন আপনি আমাকে কল করতে পারেন, তাহলে আইডেন্টিফিকেশন আপনি করতে পারবেন খুব দ্রুত। যে তাহলে আপনার এই জিনিসটি সিদ্ধান্ত নিতে খুব সহজ হবে। তো আবারও বলি, প্লাগ এবং তেল দুটি ঠিক থাকলে অবশ্যই গাড়ি স্টার্ট হবে সেখানে। তো ঠিক না থাকলে কী করবেন দেখে আসছেন। এখন বিষয় সর্বশেষ, আমরা যে কথাটি সবসময় বলি, সেফলি গাড়ি চালাবেন, সেফলি গাড়ি চালাতে কোনো অনুমান করবেন না। বাইক নিয়ে আমরা যেহেতু আজকে প্রথম এডি ভিডিও, বাইক নিয়ে আমরা আরও অনেক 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 ধরনের টিউটোরিয়াল আমরা করবো সামনে। তো বাইক একটি সেন্সিটিভ একটি জিনিস, এবং এই দুনিয়ার বাহনের মধ্যে সবচেয়ে কঠিন বাইক চালানো, এটা আমি স্বীকার করি। সবচেয়ে সহজ গাড়ি চালানো। তো বাইকের মধ্যে যেহেতু ছোটো একটি বাহন, এবং এটার মধ্যে কোনো ঢাল নেই, পাশে পড়ে গেলে কিন্তু সরাসরি বডিতে, শরীরে এফেক্ট করে। সুতরাং এটি বাইক দুর্ঘটনা সচরাচর আমরা দেখি শত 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 হাজার হাজার মানুষ হারিয়েছেন। তো ভাই একটুকুই বলি যে ওভার কনফিডেন্টলি বাইক চালাবেন না। ওভার কনফিডেন্টলি কখনো কোনো জিনিসই ভালো না। কনফিডেন্ট থাকবে, বাট ওভার কনফিডেন্ট নয়। এবং ব্রেক করলে সবসময় দুটি জিনিস অ্যাডজাস্ট করে করবেন, সামনে এবং পিছনে দুইটি ব্রেক অ্যাডজাস্ট করবেন। হাইড্রোলিক থাকলে হুট করে হাইড্রোলিক ব্রেক প্রেস করবেন না। স্পিড ব্রেকার দেখে চালাবেন, স্পিড ব্রেকার থাকলে হুট করে ব্রেক করবেন না। আর একটি ব্রেক প্রেস করলে তখন হয় কি, একটু প্রেশার পরে তখন বাইকটি ঘুরে যায়, সেটা পিছনেরটি হোক আর ইয়ারটি হোক। যদি আপনি সিঙ্গেল থাকেন তাহলে পিছনের ব্রেক আর প্রেস করলে দেখা যায় এরকম করে ঘুরে যাবে একদিকে। আর একটা জিনিস হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে কখনো যাবেন না। সব সময় নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন। একটি মোটরসাইকেল ম্যাক্সিমাম 60-র মধ্যে নিয়ন্ত্রণ করা যায়। 60-র উপরে গেলে আসলে এই মোটরসাইকেলটি ব্রেকের মাধ্যমে আপনার টাইমিং এবং যতটুকু সময়ের মধ্যে আপনি চাচ্ছেন ততটুকু করা যায় না, সেখানে স্লিপ করতে পারে। এই হচ্ছে বিষয়। বৃষ্টির দিন ইটের রাস্তা খুবই মারাত্মক মোটরসাইকেলের জন্য। তো সেই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করে চলবেন। এবং যারা আবার মোটরসাইকেল এই মতো চালিয়েছেন, যারা শিখেছেন, তারা প্রত্যেকে কোনো না কোনোভাবে দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন। এই হচ্ছে বিষয়। আর অভিজ্ঞতা অর্জন না করে কখনোই বাইক মানে ওভাবে হাইওয়েতে চালাবেন না। অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স নিয়ে নেবেন। ড্রাইভিং লাইসেন্সের বিষয়ে আমাদের ভিডিও আছে, দেখে নেবেন। এবং সেফলি কীভাবে গাড়ি চালাতে হবে সেই বিষয়ে আমরা টিপস দিয়েছি। একটি বিষয় মাথায় রাখবেন, আবারও বলি, হতে পারে, আসতে পারে, থাকতে পারে। একটা বাঁক আছে, কিছু আসতে পারে। একটা গাড়ি মানে সামনের বাজার আছে, সেখান থেকে কিছু আসতে পারে, সেখানে কিছু থাকতে পারে। একটা পাশ রাস্তা থেকে কিছু বের হতে পারে। সবসময় থিঙ্কিং এটি রাখবেন, সবসময় ঈশ্বরকে স্মরণ করবেন, এবং সবসময় কনফিডেন্টলি গাড়ি চালাবেন। হুড়োহুড়ি করার কোনো সুযোগ নেই। অবশ্যই আশা করছি সবাই সেফলি ড্রাইভিং করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন, এবং আমরা আমাদের অভিজ্ঞতাগুলো আপনার সাথে যেন শেয়ার করতে পারি, সবার কাছে ছড়িয়ে দিতে পারি, সেই লক্ষ্যে সবাইকে সহযোগিতা প্রয়োজন। আজকে এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Safe drive, save you.
Safe drive, safe drive, safe you. গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি।